হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল tiyasworld। বন্ধুরা, আজকে ভিডিওটা হচ্ছে পাখিদের কি কৃমি হয়, হলে কেন হয় আর তার প্রতিকার কি। প্রথমেই বলি, হ্যাঁ, পাখিদেরও কৃমি হয়, মানুষের মতোই পাখিদেরও কৃমি হয়। তো কৃমিটা কেন হয়? তো কৃমি হয় মানুষের যেরকম বেশি চিনি মিষ্টি এই ধরনের খাবার খেলে পেটে কৃমি হয়ে থাকে, তো পাখিদের কিন্তু সেই চিনি বা মিষ্টি এই ধরনের খাবার খেলে যে কৃমিটা হয় তা কিন্তু নয়। পাখিদের হয় এই কিছু খারাপ জাতীয় খাবার খেলে। তো খারাপ জাতীয়টা খাবার কি? কোনো নষ্ট হয়ে যাওয়া খাবার যদি পাখি খায় তাহলে পাখি কৃমি হতে পারে। এমন কোনো ফল যেটার ভেতরে পোকা অলরেডি রয়েছে, মানে পেয়ারা হোক আপেল হোক পোকা হয়ে গেছে, সেই ফলটা বা সেই পোকাগুলোকে পাখি যদি খেয়ে ফেলে তাহলে পাখি কৃমি হয়। দুই, পাখি যদি নিজের পটি খেয়ে ফেলে তবে পাখির কৃমি হবে। নিজের পটি ছাড়াও অন্য কোনো পাখির যদি পটিটা খেয়ে ফেলে সেক্ষেত্রে কিন্তু পাখির কৃমি হয়। এছাড়া পাখিকে যদি ভেজা দানা দেওয়া হয়, হয়তো কোনো দানা তার মধ্যে ভেজা ভাব রয়েছে বা ভিজে গিয়েছে, তো তার ফলে তার মধ্যে একটা ফাঙ্গাস তৈরি হয় বা ভেতরে একটা মানে ভেজা স্যাঁতস্যাঁতে ভাব তৈরি হয়। সেই ধরনের দানা বা খাবার খেলে পাখির কিন্তু কৃমি হয়। এছাড়া পাখি এমন কোনো পোকা খেয়ে ফেলেছে যেটা থেকেও কিন্তু পাখি কৃমি হতে পারে। তো এই কারণগুলি হচ্ছে পাখির কেন কৃমি হয় বা কি কি কারণ থেকে পাখি কৃমি হয়। আরও একটা কারণ হচ্ছে পাখির খাবারের যে থালাটা থাকে সেটা যদি অপরিষ্কার হয়, নোংরা হয়, তো সেখানে ফাঙ্গাস ব্যাকটেরিয়া এগুলো তৈরি হয়। তো সেই মানে প্লেটটাতে যদি পাখি খাবার খেতে থাকে তো সেখান থেকেও কিন্তু পাখির কৃমি হতে পারে। এছাড়া পাখির যে খাবার জলটা দেওয়া হয় সেটা যদি অপরিষ্কার থাকে, সেই অপরিষ্কার জল খেলেও কিন্তু পাখির কৃমি হয়। তো এই গেল পাখির কি কি কারণে কৃমি হয়ে থাকে। এবার আসি পাখির এই যে কৃমিটা হয় তার ফলে পাখির কি কি সমস্যা দেখা দিতে পারে। এক হচ্ছে পাখি ধীরে ধীরে কৃমির পরিমাণটা যদি বেড়ে যায়, তার ট্রিটমেন্ট যদি করানো না হয়, পাখিটা ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। তো তার লক্ষণগুলো কি? পাখি কিন্তু খাবার খাওয়া ধীরে ধীরে কমিয়ে দিবে, মাঝে মধ্যে বমি করবে এবং পাখি কিন্তু দিন দিন রোগা হয়ে যাবে। তার যে ফেদার সাইনি বা মানে একটা সুন্দর পাখি, সেই সুন্দরত্ব বা সৌন্দর্যটা কিন্তু পাখির নষ্ট হয়ে যাবে এবং ধীরে ধীরে কিন্তু পাখিটি মৃত্যুর মুখেও ঢলে পড়তে পারে। এবং এই যে পাখি, যেই পাখির কৃমি হয়েছে সেই পাখি যদি বমি করে, সেই বমিটাও যদি অন্য কোনো পাখি খেয়ে থাকে তো সেক্ষেত্রে থেকেও অন্য পাখিদের কিন্তু কৃমি হয়ে থাকে। তো এবার হলো পাখির এই যে কৃমি হয়, কৃমি কিভাবে তার প্রতিরোধ করা যায়। তো তার জন্য বলবো কোনো ভেটেরিনারি বা কোনো মেডিসিন শপে গিয়ে, যেগুলো ভেটদের মেডিসিন শপ থাকে, সেখানে গিয়ে তোমরা পাখির কৃমির জন্য মেডিসিন নিয়ে আসতে পারো এবং সেটা কিন্তু অবশ্যই ডাক্তারের পরিমাপ হিসেবেই তোমরা খাওয়াতে পারো। কেন বিভিন্ন পাখির ডোজ বা মাপ বা ওষুধ আলাদা হয়ে থাকে, সেটা একজন এক্সপার্টের পরামর্শ নিয়ে খাওয়ানোই পাখিকে আমার মনে হয় বেশি ভালো। তো আর একটা জিনিস বলে রাখি, অনেকে কমেন্ট করছিলে যে আমি আমার পাখিদের কৃমিনাশক কোনো ওষুধ দিয়েছি কিনা, ডিওয়ার্মিং করিয়েছি কিনা। তো আমি বলবো না, এখনো পর্যন্ত সেরকম কিছু করাইনি, আর প্রয়োজন হয়নি হয়তো, সেজন্য আমি করাইনি, কারণ সেরকম কোনো সমস্যা আমি ওর মধ্যে এখনো দেখিনি ওদের মধ্যে। তো এই সমস্যা থেকে যাতে পাখি কৃমি না হয়, সেই সমস্যাগুলো থেকে যাতে দূর রাখা যায় পাখিকে, তো তার জন্য আমাদের কি কি করতে হবে। তো প্রথমে আসছে পাখিকে সবসময় পরিষ্কার জায়গায় রাখতে হবে। পাখি যে পটি করছে সেটা পড়ে থাকছে খাঁচাতে শুকিয়ে, সেটাকে দু একদিন পর পর খাঁচাকে পরিষ্কার করুন। সপ্তাহে 2 দিন করে খাঁচা বা 3 দিন করে খাঁচাটা পরিষ্কার করুন। আর হচ্ছে পাখি যদি আপনার ঘরের ভেতরে থাকে, যদি কোনো উঁচু জায়গায় না থাকে, তো তার নিচে যেই জায়গাটা রয়েছে মেঝেতে, সেখানে পেপার বা যাই থাকুক সে মেঝের জায়গাটা পরিষ্কার করুন, নাহলে সেখানে পোকা হয়ে যাবে। আর পাখির খাবার প্লেট তো পরিষ্কার করবেন। যতবার প্লেটটা দেখবেন নোংরা হয়ে গেছে, সেখানে খুব বৃষ্টি একটা অবস্থা তৈরি হয়েছে, ততবার প্লেটটাকে ধুয়ে দিন। খাবারের জলটা কতবার নোংরা করে ফেলছে ততবার কিন্তু আপনাকে জলটা পাল্টে দিতে হবে, মানে মোট কথা সবসময় পরিষ্কার জল দিতে হবে। এছাড়া হচ্ছে কোনো পাখি যদি অসুস্থ হয়ে যায় বা কোনো পাখি যদি মনে হয় আপনার কৃমি হয়েছে, সেই পাখিকে একই খাঁচাতে অন্যান্য পাখির সাথে রাখবেন না, কারণ সেই পাখির মল বা পটি বা বমি যেটাই হোক না কেন অন্য পাখি যদি খেয়ে ফেলে তাহলে সেই পাখিরও কৃমি হতে পারে। আর একটা জিনিস বলবো, পাখিকে আপনি বেশি রিচ খাবার বা তেল মশলা লবণ
বা মিষ্টি এই ধরনের রিচ খাবারগুলো একদম দেবেন না, কারণ এইসব রিচ খাবার থেকেও পাখি কিন্তু পেটে কৃমি বা পোকা ধরনের কিছু হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা নতুন রয়েছে চ্যানেলে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।